হাই, আমি দিনেশ। আর আজকে এই নষ্ট ইউপিএস দিয়ে স্পট ওয়েল্ডিং বানাও মেশিন তৈরি করব। তো এটাতে ট্রান্সফর্মার আছে, সেই ট্রান্সফর্মার আমি খুলে রেখেছি যে শঙ্কের জন্য, ঠিক আছে। এলো ট্রান্সফর্মার। আর আমি বাইন্ডিং করবো এটা দিয়ে, এই তারটা দিয়ে। এটা হচ্ছে তোমার 4 mm আছে, ঠিক আছে। ডবল করে 8 mm করবো, আর 4 দিয়ে স্পট ওয়েল্ডিং তৈরি করবো। তো চলো এটা বেঁধে নিই, বেঁধে দিয়ে তারপর আমি দেখাচ্ছি হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে। তো এই যে কানেকশন বলে দিচ্ছি, এই যে ট্রান্সফরমারটা। তো আমি প্রথমে এটা দিয়ে করেছিলাম। তো এটা দিয়ে করার পরে এটা হাই এম্পিয়ার হয়ে যাচ্ছিলো, বেশি তো অনেক এম্পিয়ার বেশি হয়ে যাচ্ছিলো, এটা দিয়ে বাদ দিয়েছি। তো ওটাই যেটা ছিল সেটাকে আমি ডবল করে 4 পিস করে করেছি, রাউন্ড করেছি। তো আজকে আমি দেখাবো এটা কী করে ওয়েল্ডিং মেশিন হয়, ঠিক আছে। তো প্রথমে আমি এটা কানেকশন দিয়ে দিচ্ছি, দেখবা। তো হচ্ছে না, তো এবার চলো আমার এটা হয় কি হয় না সেটা আমি দেখাবো, ঠিক আছে। এটা কেটে নিচ্ছি। তো এটা আমি কেটে নিচ্ছি একটু, তো তোমাদেরকে দেখাচ্ছি সোল্ডিং হচ্ছে কি হচ্ছে না। চলো, তো এটা হচ্ছে দেখতে পাচ্ছ, তো মজবুত দেখো, সুন্দর কাজ করছে। যদি তোমাদের প্রয়োজন হয় তো অবশ্যই বলতে পারো। তো আমি এটা কিনেছিলাম, তো এটা নষ্ট হয়ে গেছে। তো সেই জন্য আমি এটা তৈরি করেছি, ঠিক আছে। সেই হচ্ছে।